আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে দেখেন ভাই, বৃষ্টি সবার জন্য সুখের বৃষ্টি হয় না ভাই। এই দেখেন আজকের একটা বৃষ্টি কি অবস্থা করেছে আমার, সব তুফানে। এই যে ভাই, দরজাটা শেষ বললেই চলে, এই সব খুলে গেছে। এই দেখেন এখান থেকে এখানে কাঠটাও খুলে গেছে শুধুমাত্র তুফানের কারণে। এই দেখেন সব ছিঁড়ে বেড়ে গেছে। এই উপরে তাকান, এই যে এই বাঁশটা দেখেন, এই বাঁশটাও ভেঙে গেছে, এত তুফান হয়েছে। এই যে বাঁশটাও শেষ, চলেন ভিতরে গিয়ে দেখাই। এ দেখেন সবটাতে পানি। যে এই দেখেন উপর দিয়ে দেখাই, সবটা ছিঁড়ে বেড়ে গেছে, একদম ছিঁড়ে বেড়ে গেছে। এই যে বৃষ্টি ভাই সবার জন্য সুখের বৃষ্টি হয় না। এই যে এদিকে দেখেন সবটা ছিঁড়ে কি অবস্থা হয়ে গেছে। এই দেখেন পানি কতটুকু পর্যন্ত চলে আসছে ভাই। এই যে দেখেন এগুলো পানি, এই যে পানি, এই দেখেন এটাও পুরোটা ভিজা। সবার জন্য ভাই বৃষ্টি সুখের হয় না রে ভাই। এই যে দেখেন এখানেও পানি, এই যে এখানেও পানি, সব ভেঙে চুরে গেছে ভাই। আজকে শেষ তুফান ভাই। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার এই কবুতরের ছোট্ট খামারটার জন্য। যা হয়েছে হয়েছে, এখন আবার এগুলো ঠিক করতে হবে। এই যে সবটা শেষ, ছিঁড়ে বিড়ে কি অবস্থা হয়েছে, পানি জমে। দেখেন বাঁশটা ভেঙে গেলো ভাই, দেখেন কত তুফান হয়েছে, বাঁশটাও ভেঙে গেছে, দেখতেছেন। যাক আলহামদুলিল্লাহ, তো ভিডিও এতটুকুই। সবাই দোয়া করবেন এই ছোট্ট খামারটার জন্য। এই যে দেখেন সব ছিঁড়ে বিড়ে চলে গেছে। ঠিক আছে।